হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন গুড ইভিনিং বললাম, আর এখন বাজে হচ্ছে বিকেল 5:30। তো সেজন্যই গুড ইভিনিং বললাম। আজকে চলে এলাম আরও নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে অনেক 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 ওয়েলকাম। তো কি ভিডিও তোমরা এতক্ষণে টাইটেল দেখে বুঝেই গেছো। তো চলে এলাম আজকে গ্রুপিং ভিডিও নিয়ে। তো অনেক দিন করা হয়নি ভিডিওটা। তো একজন ভাই কমেন্ট করেছে যে ভিডিও করার জন্য, তো থামস আপ দিয়ে করতে বলেছে। কিন্তু আমি থামস আপ দিয়ে আজকে ভিডিও করব না, কেন কি আমার অলরেডি এখনও ঠান্ডা লাগাটা না ভালো হয়নি, কাশিটা এখনও হচ্ছে। তো সেই জন্য আমি থামস আপটা খেতে চাইলাম না, খেলাম না। তো আজকে সেই জন্য চলে এসেছি জলের বোতল নিয়ে। তো জল দিয়ে আজকে বুকিংটা করব। তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগে। তো চলো শুরু করি ভিডিওটা। তোমরা কিন্তু দেখতে থাকো, আর সবাই কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তাহলে চলো শুরু করছি। দেখি কটা বুকিং হয় আর আমি কতটা জল খেতে পারি। তো চলো শুরু করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো। ঠান্ডা জল নয় মোটেই। অনেকটা বেশি করে ঢেলে নিয়েছিলাম সেই জন্য। আজকে জল দিয়ে বুকিং অতটাও হবে না হয়তো। তো আমি নেক্সট টাইম খুব শিগগিরই থামস আপ দিয়েই করবো। একটু কাশিটা ভালো হয়ে গেলে তারপর করবো। জানি আজকে জল দিয়ে সেইভাবে বুকিংটা হবে না, হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, ট্রাই করছি। দেখো শেষ পর্যন্ত কি হয়। এতটা জল খেয়ে নিয়েছি, ও কিন্তু ভর্তি ছিল।
আজকে তো ভালো করে হচ্ছে না, আমি আগেই বলেছি যে আজকে জল দিয়ে বুকিং করবো, তো অতটাও হবে না, তো তেমনটাই হচ্ছে। তো খুব শিগগিরই আমি থামস আপ দিয়ে বুকিং ভিডিও করবো। এতটা জল খেয়ে নিয়েছি, আর আমি খেতে পারছি না। তো চলো আজকের আমাদের ভিডিওটা এই পর্যন্তই। জানি তোমাদের কারোর ভালো লাগবে না আজকের ভিডিওটা, তো যদি তাও ভালো লাগে তো লাইক করে দিও, কমেন্ট করে বলো কেমন লাগলো। পরের দিন আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকে মনে সবাইকে টাটা।